একদিন একটি কবিতর ও টিয়া পাখি তারা দুজনে মিলে একটি গাছ রোপণ করলো, আর তারপর তারা সেখান থেকে উড়ে চলে গেল। তারপর বাসায় গিয়ে তাদের জন্য অনেক সুন্দর একটি বাসা তৈরি করলো। কিছুদিন পর টিয়া পাখি হঠাৎ একদিন মাটিতে আহত অবস্থায় পড়ে থাকলো, আর সেটা দেখে কবিতর পাখি তাকে নিয়ে উড়াল দিয়ে একটি ডাক্তারের কাছে নিয়ে এলো। তারপর ডাক্তার তার অনেক সুন্দরভাবে চিকিৎসা করলো। তারপর সেই টিয়া পাখি অনেক সুন্দর এবং অনেক সুস্থ হয়ে গেল। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন হয়েছে। ধন্যবাদ।